হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ডেড ল্যাপটপ এবং কি নো পাওয়ার, এবং কি আজকে ক্লাসটা কমপ্লিট করব। এবং কি গতকালকে যে ক্লাসটি ছিল সেটি হলো নো পাওয়ার ডেড ল্যাপটপের বোল্ড ঢুকানোর পূর্বে। এখন যে ক্লাসটি হবে মানে শেষ ক্লাস বোল্ড ডেড ল্যাপটপ এবং নো পাওয়ারের, সেটি হলো বোল্ট ঢুকানোর পরে যা যা চেক করা লাগবে সেগুলো, এবং কি কোনো একটা অপশনও সিক্রেট রাখবো না। সো সবগুলো প্রবলেম আমি উল্লেখ করব। ডেড ল্যাপটপ এবং কি নো পাওয়ার, যখন আমাদের একটা ল্যাপটপ আসে সর্বপ্রথম তো আমরা বোল্ট ঢুকানোর পূর্বে প্রবলেমগুলো আমরা দেখি। ওগুলো যদি কাজ না হয়, এরপর আমরা বোল্ট ঢুকানোর পরে সর্বপ্রথম আমরা ব্যাটারি কানেক্টরে 3.3 ভোল্ট চেক দিব। দ্বিতীয়তে বায়োসের 8 নং পিনে 3.3 ভোল্ট চেক দিব। তৃতীয়তে পাওয়ার বাটন পাওয়ার সুইচে 3.3 ভোল্ট চেক দিব। চতুর্থতে যদি কোথাও 3.3 ভোল্ট পাওয়া না যায় তাহলে 3 ভোল্ট 5 ভোল্ট চেক দিব। এবং সর্বশেষ যে প্রবলেমটি দেখা লাগবে, যদি এই যে প্রবলেমগুলো বললাম এগুলো যদি চেক দেওয়ার পরে যদি সমস্যার সমাধান না হয়, সর্বশেষ মানে সব বোল্ট থাকার পরও যদি মাদারবোর্ড অন না হয়, মানে সবগুলো বোল্ট ঠিক আছে কোনো সমস্যা নেই, তারপর দেখা গেছে মাদারবোর্ড অন হচ্ছে না বোল্ট ঢুকানোর পরে, তাহলে মাদারবোর্ড বায়োস রাইট করতে হবে। এ হলো ডেড ল্যাপটপের সমাপ্ত ক্লাস। এবং কি আগামী ক্লাসে নো ডিসপ্লে ক্লাস নিয়ে আসবো, এবং কি আমার এই ছোট্ট পেজটা সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম।